আমরা বেশি তোমাদের ক্লাস নেব না, সময়ও কম, তারপরে তোমাদের পরীক্ষা এগিয়ে আসছে, খুব দ্রুত শেষ করে দেব। আজকে আমরা ক্যাস্ট্রেশন নিয়ে আলাপ করব। বাকিরা আসতে থাক না। জি স্যার। তাহলে ক্যাস্ট্রেশন হলো যে সার্জিক্যাল রিমুভাল অফ টেস্টিকল, এটি হলো ডেফিনেশন। কিন্তু ক্যাস্ট্রেশন এটা কিন্তু ফিমেলে আমরা যে ওভারি স্ট্রাকটোমি করি, ওভারি রিমুভ করি, ইউটেরাস সহ রিমুভ করি, সেটাকেও কিন্তু ক্যাস্ট্রেশন বলে, বুঝছো? এখানে আমরা ওই কোনো একটা টেক্সট বইয়ের রেফারেন্স দিয়ে দেখাবো। আচ্ছা, এর কিছু সিনোনিম আছে, যেমন নিউটারিং, এটা বেশি পপুলার, এবং নিউটারিংটা মোস্টলি ক্যাটের ক্ষেত্রে, কিছুটা ডগের ক্ষেত্রে, কিন্তু ক্যাটের ক্ষেত্রে বেশি ইউজ করা হয় এই টার্মটা। স্টেরিলাইজিং অথবা স্টেরিলাইজেশন, এই শব্দটাও বেশি ইউজ করা হয়। আচ্ছা, এখানে সিনোনিমের মধ্যে আরেকটা হলো অর্কাইএক্টমি, মানে রিমুভাল অফ টেস্টিকল, ওভারিএক্টমি অথবা ওভারিওটমি, ওভারি কাটা। একটমি হলো কেটে ফেলে দেওয়া, ওভারিওটমি মানে ওভারিতে ইনসিশন দিয়ে কোনো অপারেশন করা। এখানে বলছে রিমুভাল অফ অ্যান ডিজিজড ওভারি। উফেরেক্টমি, রিমুভাল অফ ওভারি। তাহলে দিজ আর দ্য সিনোনিম, ঠিক আছে? এখানে দেখো স্মল অ্যানিমাল সার্জারি টেক্সট বই, এটি নামই হলো স্মল অ্যানিমাল সার্জারি, থেরেসা ডাব্লিউ ফোসামজে। এটা যদি তোমাদের কাছে থাকে, ভালো, না থাকলে আমি একসময় দিয়ে দেবো তোমাদের সফট কপি। এটা হলো সার্জারির টেক্সট বই, স্মল অ্যানিমাল সার্জারি, সেখানে কিন্তু এই ডেফিনেশনটা দেওয়া আছে। নিউটারিং ক্যাস্ট্রেশনের ডেফিনেশন: neutering or castration refers to either ovariectomy, surgical removal of ovaries and uterus, or orchiectomy, surgical removal of the testicle. তার মানে ক্যাস্ট্রেশন দ্বারা দুইটাই বোঝায়, ঠিক আছে? আচ্ছা, ক্যাস্ট্রেশনের উদ্দেশ্য কি? এক নম্বর উদ্দেশ্য হলো টু মেক দ্য অ্যানিমাল ডোসাইল, কারণ এখানে হরমোনাল তোমার প্রোডাকশন থাকে না, অথবা লিমিটেড প্রোডাকশন থাকে। সে যে অ্যানিমেল, মেলে টেস্টোস্টেরন, ফিমেলে ইস্ট্রোজেন, এই অ্যানিমেলটা হরমোনটা রিলিজ টোটালি বন্ধ করে দেয়, অথবা লিমিটেড রিলিজ হতে পারে, কাজে অ্যাগ্রেসিভনেস থাকে না। ফর ইজি ম্যানেজমেন্ট ইন দ্য প্রেজেন্স অফ ফিমেল অ্যানিমেল, ফিমেলের প্রেজেন্সে সে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার অথবা তারা ওই বিহেভিয়ার গুলো শো করে না। টু প্রিভেন্ট আনওয়ান্টেড অ্যানিমাল ফ্রম ব্রিডিং, এটা আরেকটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন। এছাড়া ম্যালিগন্যান্ট ডিজিজ অর ইররিপারেবল ডিজিজ অফ টেস্টিকল যদি থাকে, সেক্ষেত্রে ক্যাস্ট্রেশনের বিকল্প নয়। টু প্রমোট ওয়েট গেইন ইন মিট অ্যানিমাল, আমরা বার্ডে যদি ক্যাপনাইজেশন করি, তুমি খেয়াল করছো কিনা, বার্ডে ক্যাপনাইজেশন করলে কিন্তু মিটটা প্যালাটেবল হয়, বার্ডের ওজন গ্রোথ দ্রুত বাড়ে। এটা হলো যে এক্সপেরিমেন্ট। তোমার ইয়েতেও তাই, শিপগোটেও তাই। কারেকশন অফ স্ক্রোটাল হার্নিয়া, বিশেষ করে ডগ কেটে স্ক্রোটাল হার্নিয়া হয়, ইভেন হর্সে হয়, সেগুলি কারেকশনের জন্য ক্যাস্ট্রেশন। এমনি বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা? জি স্যার। ওকে, ক্যাস্ট্রেশনের সুবিধা অসুবিধা কি? স্যার কথা শোনা যাচ্ছে না স্যার, অনেক আস্তে আস্তে শোনা যাচ্ছে। আস্তে আস্তে শোনা গেলে হবে? আস্তে আস্তে শোনা গেলে, এখন কি শোনা যায় জোরে জোরে? আচ্ছা দাঁড়াও, হেডফোন লাগাই না। স্যার সমস্যা হচ্ছে না স্যার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলি। এখানে দেখো সুবিধা অসুবিধা: স্টিয়ার কার্কাস হায়ার প্রাইস, মানে
ওই যেটা ক্যাস্ট্রেটেড অ্যানিমেলের মাংসের দাম বেশি, আমাদের দেশের প্রেক্ষাপট চিন্তা করো। তারপরে মিট প্যালাটেবল হয়, মার্বলিং, হায়ার সেলফ লাইফ, মিটটা মূলত টেস্টি হয় আর কি। এই তুমি যদি বাঘ আর ক্যাস্ট্রেটেড গোটের কথা চিন্তা করো, এমনি বোঝা যাবে। ডিক্রিজ ডার্ক কাট মাসল, এই যে এটা কমে যায়, রেড মিটটা এই পোর্শনটা বেশি ভিজিবল হয় আর কি, মাংসের যে কালচে ভাব এটা থাকে না, মূল কথা। হাইটস আর ইজি টু রিমুভ, স্কিনিং করতে সুবিধা হয়। রিডিউস সেক্সুয়াল অ্যাক্টিভিটি, হায়ার রেসিং পারফরমেন্স, এগুলো তো আগেই বলা হয়েছে আর কি। মূলত ডিসঅ্যাডভান্টেজ কিছু আছে। এখন ডিসঅ্যাডভান্টেজের যদি তোমরা চোখ বন্ধ করে বলো তাহলে এগুলি বাদ দিয়ে দেই, কি আছে এখানে না আছে। অ্যানিমাল বিকাম লেথার্জিক, ঠিক না? ক্যাস্ট্রেশন করলে অ্যানিমালটা লেথার্জিক হয়ে যায়, মানে আলসে হয়ে যায়, কাজ করতে চায় না, কারণ তার ওই সেক্সুয়াল যে হরমোন সেটা তো থাকে না, যে তাকে কাজে প্রমোট করে অথবা অ্যাক্টিভ করে। যখন সে লেথার্জিক হয়ে যায় তখন কিন্তু তার বডিতে ফ্যাট ডিপোজিশন বেশি হয়, এই যে বাল্কি হয়ে যায়, মোটা হয়ে যায়। হ্যাঁ, আর লোয়ার লিনার মিট, লিনার মিট কি? ফ্যাটলেস মিট, ফ্যাটলেস মিটটা কম হয় তোমার ইয়েতে, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। লোয়ার এফসিআর মানে কি, ফুড কনভার্সন রেশিও 13% মতো কমে যায়, কারণ তার অ্যাক্টিভিটি থাকে না। বুঝতে পারছো? এই টেবিল থেকে অনেকগুলো ইন্ডিকেশন দেখানো আছে, দেখো। লিন মিট স্টিয়ারে 58%, 68% বুলে, তার মানে হলো যে লিন মিট ক্যাস্ট্রেটেড অ্যানিমেলে কমে যায়। লিন মিট কোনটা বলছি? ফ্যাটলেস মিট, বুঝছো? তাহলে এই টেবিল থেকে তোমরা এখানে ফ্যাট ডিপোজিশন দেখো, ফ্যাট ডিপোজিশন স্টিয়ারে 25%, আর এখানে জাস্ট অর্ধেক। তার মানে গ্র্যাজুয়ালি ফ্যাট ডিপোজিশন হয়, অ্যানিমাল বিকাম বাল্কি, হ্যাঁ, ইত্যাদি। এখন এটা গুরুত্বপূর্ণ, তোমাদের অনেকে ধরতে পারে যে কোন অ্যানিমেলে কত বয়সে ক্যাস্ট্রেশন করানো উচিত। আচ্ছা, আজানটা শেষ হয় নাকি? হ্যাঁ, 2 সপ্তাহ, যদি পিগে করে তাহলে ফার্স্ট উইক, আর হর্সে 1 থেকে 1.5 বছর। এটা হলো যে তোমার আইডিয়াল বয়স ক্যাস্ট্রেশনের জন্য, ঠিক আছে? স্যার, প্রাণী সম্পদ অফিসে স্যার ছাগল নিয়ে গেলে বলে স্যার যে কম বয়সে নাকি ক্যাস্ট্রেশন করাইলে পেশাব আটকে যায় স্যার। এটা সত্য, কম বয়সে ই করলে প্রস্রাব আটকে যায়, তবে সুবিধা অবস্থা, ঠিক আছে, যে সব ক্ষেত্রে হয় না। এটা দেখো, আমরা এই টার্মগুলি তোমরা ফার্স্ট ইয়ারে হাইজিন অথবা কোনো সাবজেক্টে পড়ে আসছো, যে আনক্যাস্ট্রেটেড কে কি বলে, ক্যাস্ট্রেটেড কে কি বলে, ঠিক আছে? এটা জাস্ট সাপোর্টিভ অথবা তোমাদের জানার জন্য। এখন মেথড অফ ক্যাস্ট্রেশন, মূলত 2টা মেথড। একটা হলো ওপেন মেথড, মানে কেটে বের করা হয়, আর একটা ক্লোজ মেথড, মানে কাটা হয় না, বুঝছো? ওপেনের আবার 2টা টেকনিক, ওপেন আনকভার্ড অথবা ওপেন ওপেন। মানে ওপেন করে তুমি আবার ওই টিউনিকা ভ্যাজাইনালিস যেটা কাভারিং ছিল সেটাকেও কাটা, স্কিন কেটে টেস্টিসটা ওপেন করে, এরপরে টেস্টিসটার উপরে কাভারিং থাকে টিউনিকা ভ্যাজাইনালিসের, সেটাকে ইনজিশন দিয়ে আবার ওটাকে আলাদা করে এরপর শুধু টেস্টিসটাকে রিমুভ করা। আর ওপেন কভার্ড মানে শুধু স্কিন ইনসিশন দিয়ে আমি টেস্টিসটা বের করে ওর উপরে যে কাভারিংটা থাকে কাভারিং সহ কেটে ফেলা, টেস্টিসটা ফেলে দেওয়া, এটা হলো ওপেন কভার্ড। তাহলে ওপেন ওপেন আর ওপেন ক্লোজড, ঠিক আছে? আর ক্লোজ মেথড হলো যে আমি কাটবো না, সেটি হলো যে বার্ডিজো দিয়ে যেটা করে। তো শুধু বার্ডিজো না,
এখানে ইলাস্টিক ব্যান্ডিং বলে একটা মেথড আছে। ইলাস্টিক ব্যান্ডিং আমরা দেখব কি, এক ধরনের রাবার ব্যান্ড টেস্টিকলের ভিতরে মানে পড়ায় দেওয়া হয়, টেস্টিকলটা স্কুইজ করে নিচে নামায় ওর নেকের ওইদিকে একটা রাবার ব্যান্ড ঢুকায় দেওয়া হয়। আস্তে আস্তে ব্যান্ডের চাপে নিচে সার্কুলেশন অফ হয়ে যায় এবং ওটা নেক্রোসিস হয়ে পড়ে যায় স্ক্রুটাম সহ টেস্টিকলটা। এই হলো মেথড। আর আরেকটি আছে হলো যে কেমিক্যাল অথবা ইমিউনো ক্যাস্ট্রেশন বলে। এখানে আমি হরমোন ইনজেকশন দেব, বিভিন্ন হরমোন, এটাকে বলে ভ্যাকসিনেশন। বুঝছো, রেগুলার ভ্যাকসিনেশন করতে হয়। জন্য এই মেথডটা একটু জটিল। কেমিক্যাল মেথডটা তুমি যে একবার একটা ইনজেকশন দিয়ে যদি তুমি 4-5 বছর রাখো, এটা একটা ছাগল মনে করো, ফার্স্ট একটা ডোজ দিয়ে তুমি যদি মনে করো যে হয়ে গেছে কাজ, তাহলে কিন্তু ভুল, কারণ এটা রিভার্সেবল এই মেথডটা। ঠিক আছে, তাহলে আমরা একে একে আসবো। তাহলে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের অ্যানাটমি তোমরা জানো, অ্যানাটমি আমি আর ডিটেল বলবো না, এই যে বিভিন্ন অ্যানিমেলের তোমরা দেখে নিও। এখন ক্যাস্ট্রেশনের আগে কিছু জিনিস পরীক্ষা করতে হয়, সেটি হলো যে এখানে হার্নিয়া আসছে কিনা, টেস্টিক্যাল ডিসেন্ড করছে কিনা, একটা আসছে আর একটা আসে নাই, এরকম ক্রিপ্টোরকিডিজম, টেস্টিসই ডিসেন্ড করে নাই, অথবা এমন বয়সে নিয়ে আসছে টেস্টিস ডিসেন্ডই করে নাই। এটা ফিজিওলজিক্যাল হতে পারে, প্যাথোলজিক্যালও হতে পারে। হ্যাঁ, তাহলে আগে চেক করে নেওয়া অ্যানিমেলটাকে। এখন ক্লোজ মেথড যেটা বার্ডিজো অথবা ইলাস্টিক ব্যান্ডিং, যেটা বার্ডিজো দিয়ে করলেও কিন্তু অ্যানাস্থেসিয়া করতে হবে। এখানে বলছে যে অ্যানাস্থেসিয়া ডিপেন্ড করে, কেউ কেউ করে না, কিন্তু অ্যানাস্থেসিয়া করা উচিত অ্যানিমেল ওয়েলফেয়ারের যদি তুমি কথা চিন্তা করো। আচ্ছা, অ্যানিমেলটাকে ল্যাটারাল অথবা ডরসাল রিকাম্বেন্সিতে শোয়াইতে হবে এবং তার লিম্বগুলো প্রপারলি বেঁধে নিতে হবে। স্ট্যান্ডিং কন্ডিশনে করা যায়, তবে কাস্টিং কন্ডিশনে করলে ইজি। বার্ডিজো মেথড দেখানো হচ্ছে, এটা হলো বার্ডিজো। তোমরা হয়তো দেখে থাকছো, আগে হয়তো দেখছো। তো বার্ডিজো এটা ওপেন করলে জিনিসটা এক্স্যাক্টলি এরকম। এই যে মাথা, এই মাথায় স্ক্রোটাম ভিতরে ঢুকিয়ে দিয়ে স্পারমাটিক কর্ডটাকে ক্রাশ করতে হবে, এটা দিয়ে, এই যে মাথা দিয়ে শক্ত করে একটা পাঞ্চ করতে হয়। বুঝতে পারছো? এই পাঞ্চটাই হলো তোমার রিস্কি। বাই চান্স যদি তোমার হাতে লাগে, তাহলে হাতটা নষ্ট হয়ে যাবে, কারণ তোমার স্ক্রুটামটা টেস্টিকল সহ এমন ভাবে ধরতে হয় যেন এটা স্লিপ না করে। স্লিপ করলে ফেলিওর হবে। আমরা দেখাবো আস্তে আস্তে। তাহলে দিস ইজ বার্ডিজ। হ্যাঁ স্যার, ওই যে বাড়ি যাওয়া দিয়ে স্যার, ওই যে আপনার স্পাইনাল ইয়ে ওই স্যার চাপ দিলে একটা স্যার কট করে শব্দ হয় ওটা তো স্যার, আর কি তখন বোঝা যায় যে ওইটা ক্রাশ হয়ে গেছে, আমরা কথা শব্দ হয় একটা। পরে বলি না, আগে শেষ করি। শেষ না করলে, মাঝে কথা বললে কিন্তু আগানো যাবে না। তাহলে দিস ইজ বার্ডিজো ক্যাস্টেটর, তোমরা বাই দিস টাইম হয়তো দেখছো। এখন এটার মেথডটা কি, তুমি কর্ডে জেসোকেন দিছো, জেসোকেন দেওয়ার পরে একটা স্পারমাটিক কর্ড ক্লিপড এট এ টাইম, একসাথে একটা কর্ড করতে হয়। ক্লিপ দ্য টু কর্ড at different level. Scrotal sac will receive enough blood. এটা মানে কি, মানে উভয় সাইডে, এক সাইডে দুইটা করে পাঞ্চ করতে হবে, এবং দুইটা করে পাঞ্চ করার পরে দুইটা স্ক্রুটামের দুইটা পাঞ্চ দুইটা ডিফারেন্ট লেভেলে হবে। আর মাঝখান দিয়ে মিডিয়ান র্যাফি যেটা, সেই দিক দিয়ে সার্কুলেশনটা কন্টিনিউ হবে স্ক্রুটামে, টেস্টিসে। তাহলে কি হলো, স্ক্রোটামটা ঠিক থাকবে। টেস্টিকলের যেহেতু স্পারমাটিক কর্ড আমরা নষ্ট করে ফেললাম, টেস্টিকলের সার্কুলেশন থাকবে না, টেস্টিকলটা আস্তে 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 অ্যাট্রোফাইড হয়ে যাবে, কিন্তু স্ক্রোটামটা ঠিক থাকবে। ঠিক আছে,
অ্যারেস্ট অফ ব্লাড সাপ্লাই, গ্র্যাজুয়াল অ্যাট্রফি অফ দ্য টেস্টিকল। ঠিক আছে, এখন এই যে দেখো এইটা দুইটা পাঞ্চ বোঝানো হয়েছে এই ব্রোকেন লাইন দ্বারা, এবং পাঞ্চটা কিন্তু শুধু ওই যে স্ক্রুটামের এরিয়া পর্যন্তই সীমাবদ্ধ, এটা বেশি দূর বিস্তৃত করা যাবে না। তুমি এইখান থেকে এই পর্যন্ত নিলা, আবার এই পাশ থেকে এই পর্যন্ত নিলা, তাহলে পুরো টেস্টিক্যালি কিন্তু একই লাইনে যদি হয়ে যায় তাহলে পড়ে যাবে, পুরো টেস্টিক্যালি পড়ে যাবে। এই জন্য দুইটা আলাদা আলাদা লেভেলে দুইটা পাঞ্চ, আর মাঝখান থেকে রেড মার্ক দেখানো হয়েছে যে সার্কুলেশন ঠিক আছে, মানে এইদিকে কোনো কিছুই আমি করি নাই, ইনট্যাক্ট আছে এইটুকু। তাহলে এই ইনট্যাক্ট এরিয়া দিয়ে সার্কুলেশন স্ক্রুটামে স্কিন সহ সার্কুলেশন পাবে। ঠিক আছে, এখন দেখো পদ্ধতি এভাবে রেস্ট্রেন করছে, এটা একটা শিপকে বোঝানো হয়েছে, শিপ ধরে দেখানো হয়েছে। শিপের রেস্ট্রেন আমরা জানি এইভাবেই করতে হয়, এবং স্ক্রুটামটা টান দিয়ে সে পজিশনে আনতেছে আস্তে আস্তে, হ্যাঁ, মিলচিং করে। এরপরে দেখো বারডিজোটা লাগাইছে, তো বারডিজো কোথায় লাগাইছে? একটা সাইডে লাগাইছে, বোঝা গেল? এক সাইডে কিন্তু লাগানোর পরে শক্ত করে একটা পাঞ্চ দিল, তো এই পাশে তোমার পাঞ্চ শেষ হয়ে গেছে, এখন এই পাশে ধরছে, তাহলে মাঝখানে এই যে ফ্রি এরিয়া এই দিক দিয়ে সার্কুলেশন হবে। বুঝতে পারছো? এখন দেখো ক্রাস্ট এরিয়া, এদিকে একটা ক্রাস্ট, এদিকে একটা ক্রাস্ট, আনড্যামেজড মিড লাইন, ব্লাড সাপ্লাই এদিক দিয়ে হবে। ঠিক আছে, জায়গাটা আস্তে আস্তে এরকম, এটা যদিও অন্য একটা এনিমেলকে বোঝানো হয়েছে ছাগল দিয়ে, কিন্তু আস্তে আস্তে অ্যাট্রোফাইড হয়ে এরকম হয়ে যাবে। বোঝা গেল তো না? ওকে, এর সুবিধা অসুবিধা আছে। সুবিধা হলো ব্লাডলেস, ব্লিডিং হয় না, লেস চান্স অফ ইনফেকশন, যেহেতু আমি কোনো মানে ইয়েটা ওপেন করি নাই, কেটে ওপেন করি নাই, নো রিস্ক অফ ম্যাগট ইনফেস্টেশন, এখানে ম্যাগট হয় না কারণ ঘা হয় না তো ওইভাবে। মোর পেইনলেস দেন কাটিং, যদি আমি লিডোকেন দিয়ে দিই তাহলে পেইন অতটা ফিল করবে না, কুইক অ্যান্ড ইজি। কিন্তু অসুবিধা হলো রিস্কি, রিস্ক অ্যানিমেলের জন্য, রিস্ক যে পড়তেছে তার জন্য, রিস্ক যে ধরে আছে তার জন্য। চান্স অফ ইনজুরি টু দ্য অ্যানিমেল অর অপারেটর, মিস্টেক্স হোয়াইল ক্ল্যাম্পিং, ক্ল্যাম্পিং মানে ক্রাশিং, যেটা এটা আসলে ক্রাশ হবে না, ক্ল্যাম্পিং হবে। স্লিপ অফ দ্য কর্ড ফ্রম দ্য ক্রাশ, স্লিপ করতে পারে, এই জন্য শক্ত করে ধরতে হয়। ল্যাক অফ ব্লাড সাপ্লাই টু দ্য স্ক্রোটাম, গ্যাংগ্রিন ইনফেকশন, যদি তোমার ভুল হয় এই ঘটনাটা ঘটবে, একই লাইনে হয়ে গেছে, এরপরে তোমার এটা আস্তে আস্তে পড়ে যাবে গ্যাংগ্রিন হয়ে, হ্যাঁ, সাপ্লাই বন্ধ হয়ে যাবে, ব্লাড সাপ্লাই। কর্ড মে বি ইনকমপ্লিটলি ক্রাশড, তুমি ক্রাশ করছো সবই ঠিক আছে, একই লাইনেও হয় নাই, কিন্তু ক্রাশিংটা কমপ্লিট হয় না। তাহলে প্রত্যেকটা জিনিসেরই সুবিধা অসুবিধা আছে। ঠিক আছে, এখন ইলাস্টিক রাবার ব্যান্ডিং, এখানে একটা ফরসেপস টাইপের জিনিস, যেটা দিয়ে এক ধরনের রাবার স্ক্রোটামের নেগে পরায় দেওয়া হয়। The rubber ring is placed around the scrotum with the testicle below it. The scrotum falls off within few weeks. এটা করতে হয় ইয়ং অ্যানিমেলে। ঠিক আছে, আর এটি বিভিন্ন জাতের আছে। ক্যালিক্রেট ব্যান্ডার, এটা অ্যাডাল্ট অ্যানিমেলে, অথবা অত জানার দরকার নেই, একটা মেথড জানলে চলবে। সেটি হলো যে এইটা, এই ধরনের রাবার ব্যান্ড থাকে, আর এই জাতীয় একটা ফরসেপস টাইপেরই, যেটা তোমার ওই যে প্লায়ার্স আছে না, প্লায়ার্স এর মতোই। এই মুখে দেখো, মুখে চারটা নজলের মতো থাকে, মুখটা খেয়াল করো। এই মুখে প্রথমে রাবার ব্যান্ডটা নেওয়া হয়, এর
ওপেনিং এর মাপেই এই মুখটা তোমার ওইভাবে তৈরি করা। যখন এটা তোমার হ্যান্ডেলটা স্কুইজ করা হয় চাপ দিয়ে, তখন এটা স্প্রেড করে মুখটা, এবং স্প্রেড করলে রাবারটা এভাবে বড় হয়ে যায়। বুঝছো? আমি যখন এই ইয়েটা স্প্রেড করবো আর কি, এবং এই অবস্থায় টেস্টিকলটা টেনে নিচে নামিয়ে ওটার স্কুটামে পরায় দেওয়া হয়। এই যে এরকম হলো না, এরকম হওয়ার পরে টেস্টিকেলের ওই ভিতর দিয়ে পরায় দেওয়া হয়। ক্যালিক্রেট বেন্ডার এটা মোটামুটি কাছাকাছি। জিনিসটা কেমন এটা দেখো, আমি আবার নিলাম, এখানে নিয়ে টেস্টিকেলটা মিলচিং করে নিচে নিয়ে পজিশনে আনার পরে এখন এটি স্প্রেড করে জাস্ট ভিতরে পরায় দাও, এরকম। বোঝা গেল না? আচ্ছা, এতে কি হবে? এটা কিন্তু খুবই টাইট, একেবারে সার্কুলেশন অফ করে দিছে নিচে। আস্তে আস্তে কি হবে? সার্কুলেশন অফ হবে, এই জায়গাতে গ্যাংগ্রিন হবে, গ্যাংগ্রিন হয়ে জায়গাটা পড়ে যাবে, আলটিমেটলি টেস্টিস তো অটোমেটিক পড়ে গেল। তাহলে অ্যাপারেন্টলি এটা হলো যে একেবারে তোমার ইজি, খুবই কম এফোর্ট দিতে হয়, কাটাকাটির কোনো ঝামেলা নাই। যে এখানে সিরিয়াস তোমার উন্ড হয় যখন এটা পড়ে যাবে, উন্ড হওয়ার পরে মায়াসিস হয়, ম্যাগট ইনফেস্টেশন হয়, সবই হয়, ইনফেকশন হতে পারে, টিটেনাস হতে পারে যদি টিটি না দেওয়া থাকে। কিন্তু সব থেকে বড় বিষয় হলো যে এই পুরো মেথডটা হলো তোমার অ্যানিমালটাকে সাংঘাতিক ডিসকমফোর্ট করে, অ্যানিমাল খুব রেস্টলেস হয়ে যায়, এবং এই যে ইফেক্টটা পরবর্তীতে থেকে যায়, অ্যানিমালের গ্রোথটা ভালো হয় না। বুঝতে পারছো? কারণ এরকম একটা জিনিস তুমি দিয়ে রাখছো অ্যানিমালের শরীরে, ডিসকমফোর্ট হবে না কেন? এই যে দেখো, বোঝা গেল কাফে করা হয়েছে। তাহলে এটা দেখতেও তোমার লুকস আগলি, এবং সিরিয়াস ডিসকমফোর্ট এবং ইনফেকশন, ম্যাগট ইনফেস্টেশন সবই হয়। তাহলে আমি যেগুলো বললাম এগুলো সুবিধা অসুবিধার মধ্যে আছে। আচ্ছা, ক্রিপ্টরকির প্রসিডিউর এটা বললাম না, ইমিউনো ক্যাস্ট্রেশন অথবা কেমিক্যাল ক্যাস্ট্রেশন। এখানে কিছু সেক্স হরমোন এর এগেনস্টে ইমিউনাইজেশন করা হয় অ্যানিমালটাকে, এইগুলি হলো সেই হরমোনগুলি। হ্যাঁ, এবং এটার মেথডটাই হলো রিভার্সেবল এবং ফার্টিলিটি নর্মাল থাকতে পারে, চলে আসতে পারে। তাহলে কি করা হয়? এর এগেনস্টে অ্যান্টিবডি ঢুকায় দেওয়া হয় শরীরে। তাহলে যেহেতু এটা রিভার্সেবল, অ্যান্টিবডি ঢুকায় দেওয়া হয়, অর্থাৎ ইমিউনাইজেশন অর্থাৎ ভ্যাকসিনেশন, কাজে এটি ফ্রিকুয়েন্টলি অ্যাপ্লাই করতে হয়। হ্যাঁ, ইমিউনাইজেশন এগেনস্ট টেস্টোস্টেরন হতে পারে র্যামে, ইমিউনাইজেশন এগেনস্ট ওভা অথবা স্পার্ম এগেনস্টেও হতে পারে। এটা মনোক্লোনাল অ্যান্টিবডি দিয়ে করতে হয়। ঠিক আছে? এখন আরেকটা জিনিস এখানে আছে, কিন্তু এখানে সুবিধা অসুবিধার ভিতরে এগুলি আছে, যেমন পেইনলেস, রিডাকশন ইন অ্যাগ্রেসিভ বিহেভিয়ার। যেহেতু হরমোনের এগেনস্টে তোমার অ্যান্টিবডি দেওয়া হচ্ছে, তাহলে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারটা কমে যায়, ব্লাড লসের রিস্ক নাই, ইনফেকশন নাই, রিভার্সেবল, সবই ঠিক আছে। আমার প্রয়োজন শেষ, আমি অ্যানিমালটাকে আবার রিভার্স করলাম, কিন্তু এটা ইফেক্টিভ না তেমন, নট ইফেক্টিভ অ্যাজ ফাটিং অর ব্যান্ডিং, নট এ পার্মানেন্ট মেথড। কারণ তোমার ক্যাস্ট্রেশন করাই হয় পার্মানেন্ট। need to vaccinate at regular interval, নির্দিষ্ট সময় পর পর অন্যান্য অ্যানিমাল যেভাবে ভ্যাকসিনেশন করা হয় এটাও তাই। তাহলে একটা হ্যাজার্ড, বদারিং না? আচ্ছা, লিমিটেড ডিউরেশন অফ ইফেক্ট,
রিস্ক অফ ভ্যাকসিন ফেইলিওর, এটাও হতে পারে, রিস্ক অফ ভ্যাকসিন ফেইলিওর, অ্যাডভার্স ইফেক্ট। আর হরমোন, কারোর কি হরমোন নেওয়ার অভিজ্ঞতা আছে? আছে অভিজ্ঞতা? হরমোন নিলে শরীরে সাংঘাতিক অ্যাডভার্স ইফেক্ট পড়ে, আচ্ছা, সাংঘাতিক অ্যাডভার্স ইফেক্ট হয়। তাহলে এটি হলো যে ইমিউনোক্যাস্ট্রেশন। এবং আরেকটা জিনিস হলো কি, যে এই ইমিউনোক্যাস্ট্রেশনে আমি রাবার ব্যান্ডিং অথবা কাটিং এ তো ওপেন মেথড তো কোনো কথাই নাই, টেস্টিসটা থাকে না এইখানে, কিন্তু টেস্টিস অ্যাট্রোফাইড হওয়ার সুযোগ নাই। একটা বাকের যে টেস্টিস বিগ সাইজের, মনে করো তার ক্যাস্ট্রেশন হয়ে গেছে, তুমি জানো, তুমি হরমোন টেস্ট করলে, সবই করলে, হরমোন নাই, টেস্টোস্টেরন, তার ক্যাস্ট্রেশন হয়ে গেছে। কিন্তু এই বাঘটা নিয়ে যদি তুমি হাটে উঠাও বিক্রি করার জন্য, কোন মানুষ নিতে যাবে কিনা কোরবানির আগে, যে ক্যাস্ট্রেটেড অ্যানিমাল? কাজেই সোশ্যাল ক্যাস্ট্রেশন, বুঝছো, সোশ্যাল ক্যাস্ট্রেশন যেটা, সেটা হয় না, ওই অ্যানিমাল বাজার পাবে না। হ্যাঁ, কাজেই এই কেমিক্যাল অথবা ইমিউনোক্যাস্ট্রেশন এটি অতটা ইফেক্টিভ নয় বিভিন্ন দিক দিয়ে। আচ্ছা, ওপেন মেথড ক্যাস্ট্রেশন এখন আমরা যেভাবে করি সেটা ওপেন কভার্ড অথবা ওপেন আনকভার্ড, ওপেন ক্লোজড। আমি এমনি আলাপ করে দেই। ওপেন কভার্ড আমি প্রথমেই বলছি কি করা হয়। ক্যাটেলে টিটি না দিলেও চলে, কিন্তু শিপ গোটে আমরা আগে টিটি দিয়ে নেই, 1 সপ্তাহ পর আনতে বলি, ঠিক আছে? টিটি কেন দেওয়া হয় ক্যাস্ট্রেশন অপারেশনে? কারণ ক্লস্ট্রিডিয়াম, এই ব্যাকটেরিয়াটা স্পোর ফর্মিং ব্যাকটেরিয়া, এটাই থাকে কোথায়? সয়েলে থাকে। সয়েলে যেহেতু থাকে, অ্যানিমাল লাই ডাউন করে, শুয়ে থাকে, তার স্ক্রোটামটা মাটির কন্টাক্টে আসে, যে কারণে টিটেনাস হওয়ার চান্স বেশি থাকে। কিন্তু একই গোটে যদি তুমি একটা গিডের অপারেশন করো, কারণ ওই অপারেশন তো মাথায় করা হচ্ছে, এটা সয়েল কন্টাক্টে আসতেছে, টিটি লাগে না। তাহলে তুমি আগে টিটি দিছো, টিটি দেওয়ার পরে তাকে 1 সপ্তাহ পরে আসতে বলছো, সবই করছো। এখন ইনসিশন দিবা। ইনসিশন দেওয়ার পরে, ইনসিশন তুমি ভার্টিক্যালি একটা দিতে পারো অথবা হরাইজন্টালি দিতে পারো, টিপের হরাইজন্টালি অথবা ভার্টিক্যালি দিতে পারো। ভার্টিক্যাল দিয়ে এই টেস্টিকেলকে থাম্বের প্রেসারে রাখতে হয়, প্রেসারে রাখলে বের হয়ে আসে। তাহলে এখন তুমি কি করবে, যদি ওপেন করো, টিউনিকা ভ্যাজানালিসে আরেকটা ইনসিশন দিবে আলতো করে, হালকা করে। টিউনিকা ভ্যাজানালিস ওপেন হলো, এখন তুমি স্পারমাটিক কর্ডটা টেনে একটু মিলচিং করে নিচের দিকে নামায় বের করবা, ফ্রি করলা আর কি, আশেপাশের ওই টিস্যুটা ফ্রি করে ফেললা। তোমার হাতে এখন স্পারমাটিক কর্ড। এখন এই স্পারমাটিক কর্ডে একটা ক্রাশ করে, একটা ফরসেপ দিয়েই হবে, একটা ফরসেপ দিয়ে ক্রাশ করে ওইটা ওই ক্রাশিং এর পয়েন্টে অ্যাঙ্কারিং করতে হবে অ্যাবজর্বেবল সুসার ম্যাটেরিয়াল দিয়ে। বুঝতে পারছো? তুমি স্পারমাটিক কর্ডটাকে একটু ক্রাশ করে ওই ক্রাশিং এর উপরেই অ্যাবজর্বেবল সুসার ম্যাটেরিয়াল দিয়ে অ্যাঙ্করিং অথবা লাইগেশন করতে হবে, বেঁধে দিতে হবে। কেন বেঁধতে হবে? কারণ আমি তো এখন কাটবো, কাটলে যেন ব্লিডিং না হয়, ঠিক আছে? যাক, আমি কাটছি, কেটে ছেড়ে দেবো, এটা চলে যাবে ভিতরে। টিউনিকা ভ্যাজানালিস যেটা কাটছো, ওটা এখন তুমি সেলাই দেওয়া উচিত, সেলাইটা দিয়ে দেওয়া উচিত। আর ওপেন ক্লোজড যেটা, সেটাতে জাস্ট সিম্পলি স্কিন ইনসিশন দিলাম, এরপরে টেস্টিসটা বের হয়ে টিউনিকা ভ্যাজানালিস, আমি ওটাকেই ক্রাশ করে স্পারমাটিক কর্ডের উপর ক্রাশ করে, এরপরে ওই পয়েন্টে লাইগেশন করে কেটে ছেড়ে দিলাম। এটা হলো সহজ মেথড, ঠিক আছে? পোস্ট অপারেটিভ অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিনিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এগুলি থাকবে। টিউনিকা ওপেন মেথড, এইগুলি তোমাদের একটু জাস্ট স্লাইড গুলো দেখে নিতে হবে, ঠিক আছে? কারণ বিস্তারিত
আর্টারি ফর্সের অপোজিট সাইডে সিজারের মতো তোমার শার্প, তার মানে একই মেশিন দিয়ে তুমি ক্রাশ করতে পারবে এবং কাটতে পারবে। মূলত এটা হর্সের জন্য ইউজ করা হয়, ইমাস্কুলেটর, বিভিন্ন জাতের ইমাস্কুলেটর আছে, তাহলে একই সাথে ওটার জন্য আর আর্টারি ফর্স দিয়ে ক্রাশ করতে হয়। জাস্ট কাটার আগে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে ক্রাশিং হয়ে গেল এবং কেটে পড়ে গেল ইমাস্কুলেটর। ঠিক আছে, বিভিন্ন জাতের ইমাস্কুলেটর আছে। এই যে এই সাইডটা দেখো শার্প, অপোজিট সাইডটাই এরকম সিরেটেড দাগ আছে। এখন ইনসিশন দুই ভাবে দিতে পারি আমরা, এটা ভার্টিক্যালি একটা ইনসিশন, হরাইজন্টাল একটা ইনসিশন। হরাইজন্টাল ইনসিশন দিয়ে বের হবে, ভার্টিক্যাল ইনসিশন দিয়ে তোমার অনেক সময় দুইটা লাগে। এখানে দেখো হরাইজন্টাল ইনসিশন যদি মাঝ বরাবর দাও তাহলে এক ইনসিশন দিয়ে একবার দুইটা বের হবে, এই যে এরকম দেখো। এটাও কিন্তু সঠিক মেথড, একটা ইনসিশন দিয়ে করলে সেটাও সঠিক মেথড। ঠিক আছে, এই যে দুইটা করে বের করছো মানে ওই প্রসিডিউরটা কন্টিনিউ করছে আর। ঠিক আছে, এরপরে ইমাস্কুলেটর লাগালো, ইমাস্কুলেটরের শার্প সাইডটা বাইরের দিকে থাকবে এবং আর্টারি ফরসেপসের মতো যে সাইডটা সেটা ভিতরের দিকে থাকবে, ক্রাশ করে ধরে রাখতে হবে। হ্যাঁ, এখন হর্সে ক্যাস্ট্রেশনের জন্য এরকম প্রসিডিউর করার পরে, ক্লিন করার পরে, স্পারমাটিক পড এবং লোকাল ইনফিল্ট্রেশন করার পরে এইরকম ভার্টিক্যাল ইনসিশন দিতে হবে এই টেস্টিকেলের উপরে, অন দ্য সাইড অফ দ্য টেস্টিকেল। হ্যাঁ, মিডিয়ান রাফির কাছাকাছি, মিডিয়ান রাফিতে না, এই যে এখানে দেখো স্কিন ইনসিশন দুইটা দিতে হয়, স্কিন ইনসিশন দিতে হয় দুইটা ইনসিশন দিয়ে, ভার্টিক্যালি দুইটা ইনসিশন দিয়ে দুইটা বের করতে হয়। এরপরে টিউনিকে ভ্যাজাইনালিস ওগুলি কাটার পরে পডটা তুমি লাইগেট করলে, লাইগেট করার পরে ওটা কেটে দিলা। ঠিক আছে, এখন বিস্তারিত আর তেমন বলবো না, তোমরা একটু দেখে নিও, এদিকে নামাজের সময় হয়ে যাচ্ছে। এখন তোমাদের অন্য একটা বিষয়, এই যে ওপেন এই মেথডের কিছু সুবিধা আছে, অসুবিধা আছে, সবই আছে, পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন, এগুলি স্লাইডে একটু দেখে নিতে হবে। ক্যাস্ট্রেশন যে কোনো দিন করে নাই অথবা যে কোনো দিন পরেও নাই, সেও কিছু বলতে পারবে ক্যাস্ট্রেশন সম্বন্ধে, কারণ গ্রামে গঞ্জে অনেকে যাদের গ্রামে বাড়ি তারা তো দেখেই এগুলো বড় হয়েছে। আর যারা একটু গরু ছাগল আছে যাদের বাসায়, হসপিটালে নিয়ে গেছো, তারা তো মোটামুটি আগেই জানো। কাজেই ক্যাস্ট্রেশন খুব ইন্টারেস্টিং, কিন্তু এখন বেশি ক্যাস্ট্রেশন হয় হলো ডগ ক্যাটের এই সাইডটা কিন্তু এখন আর কোয়াকরা নিতে পারে নাই, এই জন্য এটা ভালো একটা ফিল্ড আছে এক্সপ্লোর করার জন্য। ঠিক আছে, 9:45 নামাজ, তো নামাজের সময় হয়ে গেল, তোমাদের ক্যাস্ট্রেশন মোটামুটি শেষ, তোমরা বাকিটুকু দেখে নিবা। হ্যাঁ, এখানে সবই আছে, স্লাইড দিয়ে দেবো। এখন যেটা আমি বলতে চাই সেটি হলো যে তোমরা তো আমাকে আগে বলো না যে তোমাদের একটা অ্যাসাইনমেন্ট দিতে হবে, বলো না কেন আগে? আমাকে তো উষা বললো যে স্যার ওদের অ্যাসাইনমেন্ট দিচ্ছেন, আমি জানি না তো, আমাকে তোকে বলবে নাই। জি স্যার, আমাদের 10 মার্কের একটা অ্যাসাইনমেন্ট থাকে সেমিস্টারে। আচ্ছা, তাহলে আমি আজকে দিয়ে দেবো, বুঝছো? ওকে স্যার। আর আমি কি দেবো? তোমরা কি পোস্টার করবা? উষা ম্যাডাম তোমাদের পোস্টার দিছে না? জি স্যার, পোস্টারও দিছে, আবার সাথে একটা অ্যাসাইনমেন্টও দিছে। ওটাই পোস্টার, যেটা পোস্টার ওটাই অ্যাসাইনমেন্ট। স্যার দুইটা আলাদা আলাদা দিছে। পোস্টার দিলে দেওয়া যায়, পোস্টার আমি যখন তোমাদের পরীক্ষা নিতে যাবো তখন তোমরা পোস্টার প্রেজেন্ট করবা, কিন্তু ওই সময় পাবা না ওই সময় তো সময় হবে না স্যার। স্যার অ্যাসাইনমেন্ট দিলে ভালো হয় স্যার, আমরা অনেক প্রেসারে আছি। আমাদের অ্যাসাইনমেন্ট দিলে ভালো হয় স্যার।
আচ্ছা তোমরা তাহলে ইয়ে করবা, অ্যাসাইনমেন্ট পাওয়ার পয়েন্টে রেডি করবা, রেডি করে গুগল ক্লাসরুমে আপলোড করে রাখবা, আমি ওটা থেকে মার্ক দিয়ে দেবো। স্যার পাওয়ার পয়েন্টে করব? পাওয়ার পয়েন্টে। ও স্যার। পাওয়ার পয়েন্টে তোমরা প্রেজেন্টেশন দিছো এর আগে? জি স্যার প্রেজেন্টেশন দিছি। গুড, তাহলে প্রেজেন্টেশন দিলে মনে করো যে তোমাকে আমি দায়িত্ব দিলাম যে তুমি আজকে ক্লাস নিবা, যে কোনো একটা টপিক, কথার কথা ক্যাস্ট্রেশন ইন ডগ, তাইলে এটা তুমি ক্লাসে কিভাবে ক্লাস নিবা পাওয়ার পয়েন্টে, ঠিক ওই আদলে রেডি করবা। প্রত্যেকেই কিন্তু একই স্টাইলে করবা, যে হাউ টু তোমার গিভ এ নাইস প্রেজেন্টেশন, যে কোনো একটা টপিক নিয়ে। আচ্ছা, 2 নম্বর হলো যে তোমার স্লাইড 15 থেকে 20টা অথবা অ্যাটলিস্ট 15টা করতে হবে, হ্যাঁ? ঠিক আছে? জি স্যার। পরে হলো নম্বর হলো তোমাদের মোটামুটি কভার করতে আমি কারণ অল্প সময়ের ভিতরে এত কিছু শেষ করা মুশকিল, সেটাকে টার্গেট করে আমি আর ম্যাক্সিমাম তোমাদের 2টা ক্লাস নিতে পারবো, ম্যাক্সিমাম, হার্ডলি। সেটি হলো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সার্জারি। আমরা ওই সাইডটা এখনো টাচ করি নাই, তাই না? গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সার্জারির আমি ম্যাক্সিমাম 2টা, আমি জানি না আর 2টা নিতে পারবো কিনা, আমরা খুব ব্যস্ত তো, আর তোমাদের উপর লোড পড়ছে অনেক না। জি স্যার। এখন কথা কথা আমি যদি নিতে না পারি সেক্ষেত্রে আমি যদি তোমাদের হ্যান্ড আউটটা দিয়ে দেই গুগল ক্লাসরুমে, চলবে কিনা? কথার কথা সার্জারি তো অনেক বড় এরিয়া না, এত ক্লাস নেওয়া সম্ভব না এত অল্প সময়ে। সেক্ষেত্রে আমি হয়তো হ্যান্ড আউট দিয়ে দেবো অথবা 1-2টা ক্লাস নিয়ে শেষ করে দেবো, ঠিক আছে? ওকে স্যার। স্যার আমাদের মিড টার্মের স্কোর শিটটা দিয়ে দিলে ভালো হতো স্যার, কে কত পাইছি মার্ক। জি স্যার, সবারই হচ্ছে পরীক্ষা খারাপ হয়ে গেছিল স্যার। স্যার অন্যান্য পরীক্ষা তো ভালো হয়েছে, সিদ্দিক স্যারেরটা, উষা ম্যামেরটা, সবাই অনেক ভালো মার্ক পাইছে স্যার, 16, 17, 15, এভারেজ এমনই। খুব অল্প পাইছি। জি স্যার, আপনার কোর্স অনেক খারাপ হয়ে গেছে। চিন্তা করে বাড়াই দিচ্ছি, অনেক ক্ষেত্রে তারও বেশি যারা। থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ স্যার। কিন্তু বলে লাভ নাই, পাবেন তখন দেখবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী থার্সডেতে আমি ট্রাই করব তোমাদের ক্লাস নেওয়ার, যদি কোনো ইয়ে হয় আমি জানাবো, হ্যাঁ? আমি আমাদের ইয়ারের পর থেকে স্যার ইয়েগুলো শীটগুলো দেওয়া হয়নি স্যার। তোমরা এটা সাবমিট করে দাও অ্যাটেন্ডেন্সটা, আমি নামাজে চলে যাই, হ্যাঁ? আইডি